ডিম নাকি সিদ্ধ হয় না দেখেন, আর আজকে দেখেন মানে একদম গরম পানি করতে পারবো, চা কফি, যারা রং চা খায়, দুধ চা খায়, চা কফি টফি তো করতে পারবো। 1 মিনিটের মাঝখানে আপনার এই 2 লিটার পানি গরম করে আপনার 25 থেকে 30 লিটার বালতি, এক বালতি পানি মাঝখানে ঢেলে দিব, ফুল একদম পানি হয়ে যাবে। নবেন এটা কিন্তু একটা কালারই ব্ল্যাক কালার, যেটা এখানে ডিসপ্লে করে রাখছে আমরা। এখন কিন্তু বাংলাদেশে খুবই একটা পপুলার 1 লিটার। তো এটা হলো কিন্তু আপনার ইন্ডিকেটর লাইটার আছে, প্রতিটা কিন্তু অটো সুইচ দিয়ে দিব, অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে। কেটলি এবং ফ্লাক্স, আচ্ছা, এটা আমরা গরম করে আবার রেখে দিব, গরম থাকবে। এটা ফাইবারের কোটিং, যেটা হাত দিয়ে ধরলে কোনো ছ্যাঁকা লাগবে না। আর এগুলো 304 গ্রেড স্টিল ভাই, প্রতিটা কিন্তু 304 গ্রেড, 20 বছর গ্যারান্টি, জং কালো হলে ফেরত। আপনার লাইফে আর একটা কেটলি কিনলে আর আপনার হিটার গিজার কিছু কেনার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। ইনস্টেল, যেটা দেওয়ার সাথে সাথে গরম। এটা কিন্তু সুন্দর সিস্টেম, এখানে কিন্তু পুশ করে আমরা এটা কাট করে নিয়ে খেতে পারবো। এটা চা কফি বাচ্চাদের, এটা কিন্তু ফুড গ্রেড, 304 গ্রেড স্টিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের জন্য স্পেশাল ইলেকট্রিক ক্যাটেলের হিউজ কালেকশন নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওটা সাজিয়েছি। শাকিল ভাই শোরুমে আছি, শাকিল ক্রোকারিজে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 133। আর আজকে বাজারে যত ইলেকট্রিক ক্যাটেল পাওয়া যায় সব কালেকশন দেখবো এই একই ভিডিওতে। শাকিল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাই? এই তো ভাই, কোনটা দিয়ে শুরু করবেন বলেন তো? আর এই পাশে কি অলরেডি কিছু করতেছেন নাকি? হ্যাঁ ভাই, শীতকালে দেখেন আমরা গরম পানি করতে পারবো, আমরা আচ্ছা করতেছি। এটার ভিতরে ডিম সিদ্ধ হবে? হ্যাঁ, ডিম সিদ্ধ ক্যাটেলে হয়? হ্যাঁ হয়, ইজিলি একদম। আচ্ছা, তো কি লাইভ এই ভিডিও করতে করতে আমরা দেখাইতে পারবো? হ্যাঁ দেখাইতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা কিন্তু ডিম সিদ্ধ করতে পারবো, গরম পানি করতে পারবো, চা কফি, যারা রং চা খায়, দুধ চা খায়, চা কফি টফি তো করতে পারবো। ওকে, দুধ জাল দিতে পারবো। আচ্ছা, তো যত রকম ফুড গরমের যে কাজগুলো করি, বয়লিং কাজ করি, এগুলো কাজ করতে পারবো। ওকে, ভেরি গুড। তো আমরা কিন্তু আজকে অনেক ব্র্যান্ডের মাল নিয়ে আসছি। হ্যাঁ, দেখতেছি মনে হয় বাজারে যা যা अवेलेबल আছে, নোভা, প্রেস্টিজ, নোভেনা, ইলিমা সব আছে ভাই। আচ্ছা, কোনটাতে দেখাবো? আসলে এগুলো নেওয়ার কারণ কি জানেন, সবার কিন্তু একটা গিজার কেনার সামর্থ্য সবার কাছে থাকে না। না, আবার গিজার ফিটিং করা যে সমস্যা, ম্যাক্সিমামই ঢাকায় ভাড়া বাসায় থাকে। একটা গিজার করতে ফিটিং করতে দেখা 2-3 হাজার টাকা দিতে হয়। আপনার ওই টাকা দিয়ে দুইটা আপনার মেশিন কিনে, এই যে ওয়াটার কেটেল কিনে নিতে পারবেন, যেটা আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। আচ্ছা, টেবিলের উপরে বসে ইউজ করতে পারবেন, কিচেনে বসে ইউজ করতে পারবেন। আপনি যে কোনো জায়গায় ঘুরতে গেলেন, গ্রামে যাচ্ছি, শহরেতে আসছি, যে কোনো জায়গায় নিয়ে আপনার ছোট জিনিস নিয়ে চলে গেলেন। হ্যাঁ, ওকে। আর এটা একটা আছে, অনেক আছে বৃদ্ধ মা বাবা, দেশে দেখা যায় যে এই গিজার ফিটিং করার মতো কোনো পজিশন থাকে না। তো তারা একটা কিন্তু অজুর পানি করতে চায়, মুরব্বী মানুষ অজু করতে চায়, ঠান্ডা পানিতে খুবই কষ্ট হয়, নিজের ছেলে মেয়ের জন্য বা ফ্যামিলির জন্য কিনতে চান। একটা 2 লিটার বা 2.5 লিটার একটা কেটলি কিনে নিব। এক কেটলি বয়ল হতে সময় লাগে মাত্র 1 মিনিট সময়। 1 মিনিট সময় অলরেডি দেখেন, শুরু করে সারতে পারি নাই, এখানে কিন্তু বলক উঠে গেছে। ঠিক আছে, ওকে। তো আমরা কিন্তু 1 মিনিটের মাঝখানে আপনার এই 2 লিটার পানি গরম করে আপনার 25 থেকে 30 লিটার বালতি, এক বালতি পানি মাঝখানে ঢেলে দিব, ফুল একদম পানি হয়ে যাবে, গোসলের পানি হয়ে যাবে। ওকে, ঠিক আছে। এই দেখেন কি অবস্থা, এই দেখেন একবারে কি অবস্থা, ডিম নাকি সিদ্ধ হয় না দেখেন। আর আজকে দেখেন মানে একদম ডিম হওয়ার জন্য রীতিমতো রেডি। ওয়াও, চমৎকার। তো ভাই কি কি প্রোডাক্ট আছে একে একে শুনি? আমি একে একে দেখাই। এটা আমাদের কাছে একটা আছে ইলমা ব্র্যান্ডের। ইলমা ব্র্যান্ড? হ্যাঁ, ইলমা ব্র্যান্ডের আছে। এটা আছে একটা ছোট 0.6 সনিফার। কোন দাম কেমন ভাই? কালার হবে। তো আমরা একটু দাম এবং প্রাইস গুলো বলে দেই, যারা নিতে চান সারা বাংলাদেশে দিতে পারবো। পৃথিবী যেখানে বসে দেখতেছেন, আপনার ফ্যামিলি যদি কিনতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন বিকাশের মাধ্যমে, বুকিং মানি। ওকে, ঢাকার বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, ডেলিভারি চার্জ 120-130 টাকা যাবে, আর বেশি না। ওকে, এটা আপনি যেখানে বলবেন সেখানে পৌঁছায় দিয়ে আসবে। আচ্ছা, আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি বলতে ভাই প্রথমে বলে যে প্রতিটা প্রোডাক্টই কিন্তু চায়নার প্রোডাক্ট ভাইয়া। ওকে, কোনো প্রোডাক্টের গ্যারান্টি হয় না, কারণ এগুলো কম দামি সিজনালি প্রোডাক্ট। ওকে, এটা যদি সারা বছর চলতো তাহলে কোম্পানি একটা সাপ্লাই, একটা বড় করে একটা সাপ্লাই সেন্টার থাকতো। আচ্ছা, এগুলো ভাই আল্লাহর রহমতে 10 বছর ব্যবহার করতে পারবেন। আমরা 5 বছর সার্ভিস ফ্রি দিব। আচ্ছা, 5 বছর যদি কোনো প্রবলেম হয়, ফ্রিতে সার্ভিস পাবেন আপনারা। ওকে। তো আমরা দেখেন, এটা সবচেয়ে মিনি যেটা, এটা 3টা ব্র্যান্ডের আছে। এটা হলো 0.6 লিটার। আচ্ছা, যেটা হলো সনিফার ব্র্যান্ডের। সনিফারের একটা তো আছে। এটা আমাদের কাছে একদম 2টা কালার হবে, একটা সাদা হবে, একটা হলো ব্ল্যাক হবে। আচ্ছা, এগুলো প্রতিটা কিন্তু কর্ডলেস বলতে কি রকম, যেগুলো প্রতিটা কেটলি কিন্তু একই নিয়ম। হ্যাঁ, আপনি এখানে কাজ করলেন, কাজ করে কেটলিটা সরাই নিয়ে আলাদা টেবিলের উপর চা বানালে, কফি, দুধ যেটাই করলেন আলাদা নিয়ে করতে পারবেন। ওকে। আর এগুলা কিন্তু ভাই ডাবল বেস, প্রতিটা কিন্তু ম্যাক্সিমাম ডাবল বেস নিয়ে আসছি। আচ্ছা, শুধু একটা কেটলি নিয়ে আসছি আপনার 1 বেসের। ওকে, শুধু এটা যেটা হলো আপনার এক ডাইসের। আর এছাড়া বাইরে একটা কোটিং, ভিতরে একটা কোটিং। বাইরে এটা একটা ফাইবারের কোটিং, যেটা হাত দিয়ে ধরলে কোনো ছ্যাঁকা লাগবে না, বাবুরা ধরে বুলবুর সাথে বা মুরব্বিরা ধরে হাত পুড়বে না বা ছ্যাঁকা লাগার ভয় নেই এটা। ওকে। আর এগুলো 304 গ্রেড স্টিল ভাই, প্রতিটা কিন্তু 304 গ্রেড, 20 বছর গ্যারান্টি, জং কালো হলে ফেরত। ওকে। তো ভাই এটা যারা নেবেন সনিফার, এবং এটা আছে একটা নিয়ামা। তো ভাই এটা আমরা বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, আমরা একটু ঠান্ডা হোক, তারপর এটা দেখা দেবো বয়েল হয়ে গেছে ডিমটা। ওকে। এটা হলো 0.6
দুইটা কালার একদম আমাদের অফার প্রাইস, কিন্তু এটা মাত্র এই শীতকাল পর্যন্ত, একদম ডিসেম্বর পুরো মাসটাই পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, যারা নিতে চান 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে দিব। তো এটা দিলে নেন একদম পুরো 1200 টাকা। 1200 টাকা। এটা একটা তুর্কি ব্র্যান্ডের কোম্পানি, তুর্কি কিন্তু চায়নাতে তৈরি করে এটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর আমাদের কাছে আরেকটা আছে দেখেন, এই 3টা সাইজের আছে। এটা আছে একটা নিয়ামা। আচ্ছা নিয়ামা ব্র্যান্ডটা হচ্ছে আপনার এটা 0.8 লিটার, এটা আচ্ছা আচ্ছা 0.8 ক্যাপাসিটি। ওকে। তো এটা যদি কালার নিতে চান তাহলে এটা আমাদের কাছে নিতে হবে। এটা হলো আপনার একদম হলো 1250 টাকা। 1250 টাকা। 800 ml 800 ml পানি ধরবে এটা। ওকে ওকে। এটা আছে একটা নোবেনা। নোবেনা এটা কিন্তু একটা কালারই, ব্ল্যাক কালার, যেটা এখানে ডিসপ্লে করে রাখছি আমরা। ওকে ওকে। এগুলো কিন্তু প্রতিটা কেটলেস। আচ্ছা কটলেস। হ্যাঁ কটলেস। এটা হলো 1 লিটার পরিমাণ, 1 লিটার লেখা আছে 1300 টাকা একদম। 1300 টাকা। ওকে ভাই আমাদের কাছে কিন্তু ছোটর মাঝখানে একটা আছে মিয়াকুর, দেখেন মিয়াকু কিন্তু বাংলাদেশে খুবই একটা পপুলার, 1 লিটার। এটা কিন্তু 1 লিটার ক্যাপাসিটি ভাইয়া। আচ্ছা আমাদের কাছে কিন্তু গরম পানি রাখার ফ্লাক্সও আছে, ছোট বড় সব ধরনের আছে। তো আমরা এক এক করে দেখাবো। ওকে। এটা হলো একটা মিয়াকু ব্র্যান্ডের। মিয়াকু কিন্তু এটা হ্যাঁ। তো মিয়াকু কিন্তু একটা বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড। আচ্ছা এটা প্রাইস কত? এটা কিন্তু ভাই এটা ফুল ফাইবারের, ভিতরে বাইরে দুই দিকে ফাইবার। ওকে। তো এটা যারা নেবেন তাদের জন্য একদম পড়বে 1300 টাকা। 1300 টাকা। হ্যাঁ ওকে ভাই আমাদের কাছে দেখেন এটা আছে একটা নুবার। তো এটা একটা নুবা, এটা কিন্তু অনেক হেভি, একটা দুইটা তিনটা কালার হবে মোট। তো এটা হলো কিন্তু আপনার ইন্ডিকেটর লাইটার আছে, প্রতিটা কিন্তু অটো সুইচ দিয়ে দিব, অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে। এই যে যেরকম আমরা এটা অটো দিলাম, সুইচ দিলাম, দেখবেন অটোমেটিক হয়ে আবার বন্ধ হয়ে যাবে এটা। ওকে ঠিক আছে, আপনার বন্ধ করতে হবে না এটা। আর এগুলো এনার্জি সেভিং। প্রতিদিন যদি এভারেজ করে প্রতিদিন যদি 1 ঘন্টা করে ব্যবহার করি, 1 ঘন্টা লাগে না, কারণ 1 মিনিটে বয়েল হয়ে যায়। ওকে। সর্বোচ্চ 20 থেকে 30 টাকা 1 মাসে কারেন্ট মাসিক বিল আসবে মাত্র 20 থেকে 30 টাকা 1 মাসে কারেন্ট বিল আসবে। এটা প্রাইস কত? তো এটা যদি নেন এটা 3টা কালার পাবেন, একদম হলো 1500 টাকা এটা। ওকে। এটা হলো 2.3 লিটার। আচ্ছা এটা অরিজিনাল বক্স হবে এটা। আচ্ছা 2.3 লিটার। প্রতিটা প্রোডাক্ট চায়না 5 বছর ফ্রি সার্ভিস পাবেন আপনারা। ওকে ওকে। ঠিক আছে, এই যেটা বক্স হবে কালার দেখেন, এখানে 3টা কালার দেওয়া আছে। এটা একটা খুবই হেভি একটা প্রোডাক্ট এটা। ওকে। তো ভাই এখানে দেখেন আমাদের কাছে এটা আছে একটা নোবেনা ব্র্যান্ডের। নোবেনা ব্র্যান্ডের এটা একটা 2 লিটার ক্যাপাসিটি। আচ্ছা দেখেন একটা কালার একটা হবে, এটা হলো বক্স হবে এটা। আচ্ছা ঠিক আছে। তো এটাই দেখেন, এই অটো বন্ধ হয়ে গেছে, অটো বন্ধ হয়ে যায় একদম দিওয়ার সাথে দেখেন ডিম কিন্তু ভেতরে ফেটে গেছে। হ্যাঁ ভিতরে ডিম হয়ে গেছে, ডিম একদম হয়ে গেছে। 1 মিনিটের মধ্যে ডিম বয়েল হয়ে গেছে। আচ্ছা এটার প্রাইস কত? তো ভাই এটা যারা নেবেন এটা কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা দাম হলো আপনার 1700 টাকা। 1700 টাকা। এটা কিন্তু ভিতরে হলো স্টেনলেস স্টিল 304 গ্রেড স্টিল, এবং ভিতরে হাত দিয়ে পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ ওকে। আর এটা হলো কর্ডলেস। তো এটা যারা নেবেন 1700 টাকা। ওকে। তারপর দেখেন এটা একটা আছে স্টিলের বডি, এটা হলো কালার প্রিন্ট, এটা কিন্তু স্টিল। ঠিক আছে, এটা যদি কেউ নিতে চান তো এটা নিতে পারবেন 1500 টাকা। এটাও কিন্তু বড় সাইজের, এটা লেখা আছে, প্রতিটা কিন্তু নিচে লেখা থাকে। এটা 2.5 লিটার। ওকে ওকে। ক্যাপাসিটি 2.5 লিটার। এগুলো অনেক আছে ওয়াট বলে, এটা 1000 থেকে 1500 ওয়াটের। বড়গুলো 1500 ওয়াট, ছোটগুলো 900 ওয়াট, মিডিয়ামগুলো 1000 ওয়াটের। ওকে ওকে। ভাই এটা যেটা দেখালাম বাজাজ, ইন্ডিয়ান বাজাজ। হ্যাঁ বাজাজ, চায়না ভাই, এটা ইন্ডিয়ান, মিথ্যা কথা বলবো না, এটা জেনুইন। এটাই 5 বছর ওয়ারেন্টি পাবেন। দেশ কিনতেছেন না, প্রোডাক্ট কিনতেছেন, প্রোডাক্ট ভালো হবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলেন এটা কত? একটা ক্রিম কালার হবে আর একটা ব্ল্যাক কালার টাইপের। তো এটা যারা নেবেন একদম তাদের জন্য একদম পুরো 1500 টাকা। 1500 টাকা একদম ডিসকাউন্ট, 1 মাসের অফার এটা। ওকে ভাই এটা আছে একটা ইলমা 1.7 লিটার। এটা কিন্তু প্লাস্টিক জগতে সবচেয়ে সেরা কিউট একটা, ভাই দেখেন না কত ফিনিশিং, দেখলে শান্তি। ওকে ওকে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ফিনিশিং। এটা কালার হবে দুইটা। আচ্ছা একটা কালার হবে, একটা কালার হবে। হ্যাঁ কত পড়বে প্রাইস? ভাই এটা কিন্তু ফুড গ্রেড, প্রতিটা মালই কিন্তু ফুড গ্রেড। হ্যাঁ 304 গ্রেড স্টিল লেখা আছে এখানে। হ্যাঁ আচ্ছা। তো যারা এটা নেবেন আমাদের কাছ থেকে, যে ইলমা, এটা কিন্তু আপনি এরকম পুশ করে ওপেন করতে পারেন। ভিতরে কিন্তু একদম হেভি একটা মোটা একটা প্লাস্টিকের অটো সুইচওয়ালা। আচ্ছা। তো এটা যারা নেবেন তাদের জন্য একদম 1300 টাকা। 1300 টাকা। 1.7 লিটার। আপনার লাইফে আর একটা কেটলি কিনলে আর আপনার হিটার গিজার কিচ্ছু কেনার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। ওকে ভিউয়ার্স, প্রত্যেকটারই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমরা দেখেন এখানে একটা আজব বলতে কি ভাই, একের মধ্যে দুই, একের ভিতর দুই, একের মানে এটা কি ফ্লাক্সের কাজও করবে নাকি ভাই? ফ্লাক্স এবং কেটলি দুইটাই। এই একটা আছে আমাদের কাছে দেখেন, সোথাই। তো এটা হলো 2 লিটার ক্যাপাসিটি। আচ্ছা। এটা কি জিনিস ভাই? এটা হলো কেটলি এবং ফ্লাক্স। আচ্ছা। এটা আমরা গরম করে আবার রেখে দিব, গরম থাকবে, গরমই থাকবে। এটা ফ্লাক্স কেটলি। ওকে ওকে। কেটলি এটা এখানে কিন্তু কর্ডলেস। এটার কিন্তু যেরকম কট আছে, হ্যাঁ প্রতিটা কিন্তু এর কট। আচ্ছা। এটা আমরা ফ্লাক্সের কাজ করে গরম করে এটা রাইখা দিব, অনেক সময় কারেন্ট চলে গেছে, ওদের সময় দেখা যায় গরম পানি কারেন্ট থাকে না, এটা আবার গরম পানি দিবেন। বা রাত্রের বেলা বারবার গরম করতে ভালো লাগে না, গরম করে রাইখা দিলাম, ফ্লাক্সের কাজও করতে জাস্ট আমরা গরম করে রাইখা দেব এখানে। কত ভাই এটা প্রাইস কত? ভাই এটা কিন্তু ধামাকা প্রাইস থাকবে। এটা কিন্তু অনেক একটা ভালো ব্র্যান্ড, এটা চাপ দিয়ে এটা বের করে নিতে হবে। ওকে। ফ্লাক্সের এটা কিন্তু অল স্টিল, ভাঙবে না, আশা দিলেও কিন্তু এগুলো ভাঙবে না এগুলো কখনো। ঠিক আছে। তো এটা যদি নিতে চান সোথায়, এটা তো এটা হলো 2 লিটার ক্যাপাসিটি, একদম 1900 টাকা। 1900 টাকা একদম 2 লিটার ক্যাপাসিটি, 5 বছর ফ্রি সার্ভিস পাবেন। 5 বছর হলে সার্ভিস ফ্রি। আচ্ছা। তো ভাই এখানে দেখেন এটা আছে যেটা আমরা একটা নোভা ব্র্যান্ডের, এটা কি একই সিস্টেম? একই সিস্টেম,
সেম এগুলো কিন্তু ভিতরে আপনার অনেকে চাটা রাখবেন যে বললো যে ময়লা হয়ে গেল, পুরো ভিতরে হাত দিয়ে ঢুকায় কিন্তু পরিষ্কার ক্লিন করতে পারবেন। আচ্ছা, এখন 304 গ্রেড স্টিল এটা কত ভাই প্রাইস? ভাই এটা 1.7 লিটার, এটা একদম রাখবো আপনার 1700 টাকা, একদম 1700 টাকা বর্তমান প্রাইসটা। এটা এক মাসের জন্য এই অফারটা থাকবে, কারণ বর্তমানে কিন্তু সব প্রোডাক্টের দাম বাড়তেছে। ওকে ওকে। তো ভাই এখানে দেখেন আমরা কিন্তু আরো কিছু ফ্লাক্স নিয়ে আসলাম, যেটা হলো মিয়াকুর। এটা একটা খুব সুন্দর মডেল মিয়াকুর। তো মিয়াকু কিন্তু বাংলাদেশে খুব একটা ভালো একটা পপুলার একটা ব্র্যান্ড। তো মিয়াকুর যারা এটা নিতে চান, তো এটা হলো কিন্তু ক্যাপাসিটি হলো আপনার 1.8 লিটার। আমাদের অরিজিনাল বক্সটা হলো এটা, এই যে দেখেন কালার হবে, দুইটা তিনটা কালার হবে, 1.8 লিটার। মিয়াকু যারা এটা নেবেন আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে দিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা বুঝতে পারবো। তো এটা যারা নিতে পারেন একদম পড়বে 1600 টাকা, 1600 টাকা, একদম 1600 টাকা ভাই। তো আমাদের কাছে দেখেন এই সেম সিস্টেম নোভাটাও আছে, এটা আছে 1600 টাকা, একই প্রাইস, একই কালার, একই প্রাইস, একই কালার, একই ওয়ারেন্টি, একই গ্যারান্টি। তো এটা দেখেন আছে আমাদের কাছে মিয়াকু, এটা হলো ভিতরে স্টিল বাইরে ফাইবার। তো এটা দাম পড়বে 1400 টাকা, 1400 টাকা অনলি, 1400 টাকা হলে আপনি 1.7 লিটার, 1.7 লিটার আমাদের কাছে নিতে পারবেন এটা। আচ্ছা, তো ভাই আমাদের কাছে দেখেন এখানে একটা আছে, এরপরে কোনটা আছে? মিয়াকু। হ্যাঁ মিয়াকু, এটা কিন্তু সুইচ, এটা কিন্তু ইন্ডিকেটর লাইট জ্বলবে এখানে। হ্যাঁ, তো এটা যারা নেবেন তাদের জন্য একদম রাখবো, এটা ধামাকা প্রাইস, একদম হলো 1600 টাকা, 1600 টাকা। এটা কিন্তু কালারটা এবং ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং এটা। ওকে ওকে, অনলি 1600 টাকা, 5 বছর ফ্রি সার্ভিস পাবেন না ভাই। ওকে ওকে। তো আমরা যেটা দেখাইলাম এখানে কাচের যেটা ভিতরে ডিম করলাম আমরা, ডিম বয়েল করলাম, তো আমরা গরম পানিটা ফেলে দেখাবো ইনশাআল্লাহ। তো এটা যারা নিতে চান, এটাও কিন্তু অনেক একটা পপুলার ব্র্যান্ড, 2 লিটার ক্যাপাসিটি, এটা নোভেনার। ওকে, নোভেনার ব্র্যান্ডের অরিজিনাল সিজিএল কোকারিজ গার্ডেন লিমিটেড। আর এটা প্রাইস কত ভাই? এটা কিন্তু আমরা বেশি হলো 2500 টাকা ভাই, অফার প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস। যারা আপনার চ্যানেল দেখে আসবে তাদের জন্য একদম এটা 1900 টাকা, 1900 টাকা, একদম 1900 টাকা, 2 লিটার ক্যাপাসিটি। ওকে ওকে, কিন্তু 2 লিটার ক্যাপাসিটি দেখেন আমাদের দিকে ডিমটা কিন্তু এখানে হয়ে গেছে, ফাইটে গেছে, ঠিক আছে। ওকে ওকে ওকে। তো আমরা একটু বয়েলের জন্য দিতেছি। তো দেখেন এটা আমাদের কাছে দেখেন এই একটা ফ্লাক্স আছে নোভেনার, যেটা হলো এটা কিন্তু একদম অফার প্রাইস, দামাদামি করবেন না, একদম 1500 টাকা, 1500 টাকা, 5 বছর ফ্রি সার্ভিস, 1500 টাকা, একদম 304 গ্রেড স্টিল, কালার হবে দুইটা তিনটা কালার হবে আমাদের কাছে এটার। ওকে ওকে, এক জগ পানি গরম করার জন্য করব আমরা, 30 লিটার পানি গোসলের পানি হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা প্রাইস কত বললেন তাহলে? একদম 1500, অফার প্রাইস এটা। ওকে ভাই, এটা আছে একটা মিয়াকুর, মিয়াকু যেটা সবচেয়ে বড় সাইজ, জোস কালার, দুইটা কালার হবে, একটা সাদা আর একটা ব্ল্যাক। কত ভাই এটা প্রাইস? এটা 2.5 লিটার ক্যাপাসিটি ভাই, একদম এটা কিন্তু ফাইবারের, ভিতরে বাইরে দুই দিকে ফাইবার, একদম পুরো 1700 টাকা, 1700, একদম 1700 অফার প্রাইস, এক মাসের অফার এটা। আচ্ছা ভাই, এটা যেটা স্টিলের বললাম, স্টিল কিন্তু এখন আর আগের মতো চলে না, কারণ এটা কিন্তু অনেক ছেঁকা লাগে, অনেক গরম হয়, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের কাছে যারা নেবেন প্রেস্টিজ কোম্পানির 2.5 লিটার, একদম তাদের জন্য 1100 টাকা, 1100 টাকা, 2.5 লিটার, দাম কম আছে এটার, জিনিস ভালো। তো স্টিল দেখা যায় অনেক সময় আছে, অনেক হাতে ছেঁকা কারণে এটা নেয় না, সবাই ডাবল বেসেরটাই নেয়। আচ্ছা, তো ভাই এখানে দেখেন আমরা কিছু গরম পানির ফ্লাক্স নিয়ে আসলাম, যেটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের, 4টা সাইজ আছে। এটা 500 ml, ছোট আছে 350 ml, বড় আছে 1 লিটার, দুইটা সাইজ ডিসপ্লে করছি। এটা কিন্তু সুন্দর সিস্টেম, এখানে কিন্তু পুশ করে আমরা এটা কাট করে নিয়ে খেতে পারবো। এটা চা কফি বাচ্চাদের, এটা কিন্তু ফুড গ্রেড, 304 গ্রেড স্টিল। এটা হাফ লিটার, আমি ছোট যেটা 350 ml, এটার দামটা বলে দেই 400 টাকা, এটা হলো 500 টাকা হলে হাফ লিটারটা, এটার দাম হলো আপনার 700 টাকা হলো আপনার 750 ml, যেটা 750 ml প্রতিটা এরকম অরিজিনাল বক্স হবে। হ্যাঁ ওকে, এটা হলো 750 ml, 700 টাকা। এটা কিন্তু বারকোড স্ক্যানার আছে, সব স্ক্যানার দেওয়া আছে, অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল চায়না প্রোডাক্ট, মিথ্যা কথা কোনো করবেন, চায়না প্রোডাক্ট এটা। এবং 12 ঘন্টা গ্যারান্টি, 12 ঘন্টা গরম থাকলে ফেরত। ওকে ওকে। তারপর এটা বড়টা যেটা হলো 800 টাকা, 1 লিটার সাইজ যেটা, ঠিক আছে। আর এই পাশে প্রেস্টিজ, ভাই এখানে আমরা দেখাচ্ছি যারা অনেক কাছে বিজনেস করেন বা অনেক কাছে মানে কারেন্টের সমস্যা গরম করে রেখে দিতে, অফিসের জন্য কেউ নিতে চায়, অফিসের জন্য বিভিন্ন হোটেলে চলে, বাসার জন্য এখন অনেক বেশি চলে, অজুর পানি, গোসলের পানি, খাবারের পানি, সব পানি ইউজ করতে পারবো। এটা দেখেন 3টা সাইজ, 3.5 লিটার, এখানে 3.5 লিটার, 5 লিটার, আর সবচেয়ে বড় সাইজ যেটা ইলেকট্রিক না, নাকি ইলেকট্রিক না, এটা শুধু ফ্লাক্স, আমাদের ইলেকট্রিক ফ্লাক্স গুলো আছে মিয়াকু ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, আমাদের কাছে ইলেকট্রিক ফ্লাক্স গুলো আছে মিয়াকু ব্র্যান্ডের এটা। তো এগুলো দেখেন 4 লিটার, 3টা সাইজের আছে। এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের, ফুললি একদম, এই দেখেন গরম 12 ঘন্টা কোল, 12 ঘন্টা ঠান্ডা, লিখে দিব, গরম না থাকলে ডাবল টাকা রিটার্ন। প্রাইস কত ভাই? এটা অল স্টিল ভাই, প্রাইসটা তো অনেক আছে, ফ্লাক্স কিনে একটা ধারণা থাকে তাদেরকে দেই, যারা নতুন চাইতেছেন ফ্লাক্স কিনতে অতিরিক্ত হয়ে গেছেন, কারণ এটা ভিতরে স্টিল বাইরেও স্টিল, এটা হাতুর দিয়ে বাড়ি দিলেও কিন্তু ভাঙবে না, আর এটা ভাঙা হাতে পড়লেও কিন্তু ভাঙা ফাটার ভয় নাই। আচ্ছা আচ্ছা। আর এগুলো ফুল একদম 12 ঘন্টা টাটকা গরম, আমরা 24 ঘন্টা গ্যারান্টি দিব, 24 ঘন্টা ফুল থাকবে, কিন্তু 12 ঘন্টা ফুল লেখা দিব আপনাকে, গরম না থাকলে ডাবল টাকা রিটার্ন। কত ভাই প্রাইস? ভাই 3টা সাইজের এটা। এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে, কাপ যদি হয় ছোট হয় তাহলে টান দিয়ে আপনার বের করা যাবে, লম্বা করে নিতে পারবো, উঠাই নিতে পারবো, এই 2টা সাইজের একই সিস্টেম। ওকে। তো ভাই যেটা 3.5 লিটার, একদম হলো
2400 টাকা। ওকে, যেটা হলো আমাদের কাছে 4 লিটার, এটা দাম একদম 2600 টাকা। এটা কিন্তু বর্তমান প্রাইস। হ্যাঁ, এগুলো প্রাইস কিন্তু শীত আসলেই দাম বাড়ে ভাইয়া, বর্তমান 1 মাসের অফার এটা। আচ্ছা, তারপরে দেখেন এটা হলো 5 লিটার সবচেয়ে বিগ সাইজ যেটা, বিগ সাইজ যেটা, হ্যাঁ এটা যদি নেন তারপর একদম পড়বে 3000 টাকা। ওকে ভাই, যা যা প্রোডাক্ট দেখালাম সব কি কুরিয়ারের মাধ্যমে দেওয়া? সারা বাংলাদেশে দেবে। এছাড়াও কিন্তু অনেক আছে ইনস্টল গিজারগুলো চান, ইনস্টল যেটা দেওয়ার সাথে সাথে গরম, তো এটা আছে আমাদেরকে শাওয়ার সহ, যেটা হলো বড় সাইজের কয়েল। এটার মাঝখানে কিন্তু একটা কয়েল আছে ভাই, এটাকে অটো সার্কিট ব্রেকার আছে, আমি একটু খুলে দেখাই, দেখেন অটো সার্কিট ব্রেকারও আছে। হ্যাঁ, ওকে ওকে, আমরা এগুলো অরিজিনালটা। আর এটা হলো আপনার বড় সাইজের হিটার, এটা একটা জাস্ট হিটার। এখানে দেখেন আমি দেখাই, দুইটা সাইজ আছে আপনাদের, শুধু একটা কল, একটা শাওয়ার সহ কল আছে দেখেন। এটা স্টিলের ফয়েলটা এটা। ওকে, যেখানে দাম ভাই? ভাই এগুলো অনেক আছে যে বলে যে নরমাল গুলো নেয়, কিছুদিন পরে গেলে ভিতরে আয়রন জমে জঙ্গে নষ্ট হয়ে যায়। এগুলো কিন্তু সচরাচর কিচ্ছু না, এগুলো 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। ওকে, ঠিক আছে। তো ভাই এটা যারা নেবেন, এগুলো হলো অরিজিনাল চায়না প্রোডাক্ট ভাই, এগুলো চায়না বলতে বিভিন্ন নাম হয়। তো আমাদের কাছে যারা শাওয়ার শোটা নেবে তাদের জন্য একদম 2500 টাকা। আচ্ছা, একদম 2500 টাকা। হ্যাঁ, আর শাওয়ার শাওয়ার জন্য একদম 2200 টাকা। তো এখানে ফিটিং এর মোটামুটি যা লাগে সবই দিয়ে দেবো আপনারা। যার শুধু একটা, যদি আপনি বেসিংয়ে করেন তাহলে ডাইরেক্ট নিয়ে নেবেন, আর যারা বাথরুমে ফিটিং করতে চান একটা এল সকেট কিনে নেবেন, ওটার মাঝখানে গ্রুপ দিয়ে বসাই দিবেন। আরেকটা কথা বলে দেবে ভাইয়া, যারা পানি গরম করার জন্য ইউজ করবেন তাদেরকে বলি আপনারা আগে কলটা অন করবেন, তারপর ইলেকট্রিক সুইচটা, নাহলে দেখা যায় বেশিক্ষণ যদি লাইনে থাকে তখন দেখা যায় ডিস্টার্ব দিবে, প্রবলেম হবে এটা। ঠিক আছে ভিউয়ার্স, তো বাকি প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনার শাকিল ক্রোকারিজে চলে আসবেন। লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 133। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।